सात दिन शुकदेव सुनिए परीक्षित के भागवत महापुराण। एक खबर पेलें देववृंद, तारा देवलोक थेके एसे उपस्थित हलन शुकदेवर का। शुकदेव के बोले हाथे आछे अमृत, ये अमृत राख और आपनार काछे आछे भागवतामृत सेइटी दिन। शुकदेव गोस्वामी बोले कथा लोके, कोथाय कथा और कोथाय अमृत, कथा क सुधा लोके, काच मनीर महान, कोथाय सुधा कोथाय अमृत और कोथाय भागवती कथा। सम्भव नय कोथाय सामान्य काच और कोथाय बहु मूल्यवान मरकत मणि। काच एवं मरकत मणि जेमन समपर्यायभुक्त होते पारे ना, सममान सम्पन्न सममूल्य सम्पन्न होते पारे ना, ठीक तद्रूप सुधा अमृत और भागवती कथा दुटो एक होते पारे ना। अतएव सुधा दिए अमृत नहीं जाबेन ए चिंता छेड़े दिन। दीताम आपनादेरके भागवतामृत, अपनारा जदि श्रोतार आसने बसतें श्रद्धालु हये बसतें, किन्तु ता नय, आपनारा बिनिमय करते एसेछेन। सुधा देवें तार बिनिमये भागवत नेबें, बिनिमये भागवत पावा जाए ना। केन ना बिनिमय कखन हय? सममूल्य सम्पन्न हबे तबे तो बिनिमय हबे। एकटा कोनो भालो जिनिस तार जेटा दाम सेइटाई तो दिते हबे, तार बिनिमये तबे तो सेटा पावा जाबे। यदि तार थेके कम दाम देवा हय सेइ मूल्यवान बस्तुटी पावा जाबे कि कखनो? कखनो ना। बिनिमय माने सममूल्य सम्पन्न होते हबे तबे तार नाम बिनिमय। विषममूल्य सम्पन्न होले बिनिमय हय ना, सममूल्य सम्पन्नता चाइ। अतएव विचार करुन सममूल्य सम्पन्न कि सुधा एवं अमृत? केन ना सुधा उठेछिल समुद्र मन्थने, जखन अमृत उठेछिल तखन प्रथम परिस्थितिटाई कि हयेछिल? असुर एवं देवतादेर मध्ये युद्ध। ताहले जेटी ओठार संगे संगेई युद्धेर परिवेश रचित हय तार शेष फलटा कि होते पारे आमादेरके शेखाते हबे ना? जाना आछे जाओ दिलें ना, देवतागण वंचित हलन। सुरानाम अपि दुर्लभा, देवतागण ब्रह्मलोके गेलें, ब्रह्मा के समस्त वृत्तांत शुनालें। ब्रह्मा तुलाजंत्र आनयन करलें सेखाने ब्रह्मलोके, सत्यलोके, सत्यलोके तुलाम बद्ध्वा तोलयन साधनान्यज। तुलाजंत्रेर एकदिके अनेकानेक शास्त्र रखा हलो और एकदिके केवलमात्र श्रीमद् भागवत महापुराण रखा हलो। देखा गेलो जे पाशे अनेकानेक शास्त्र रखा हलो सेई दिकटा हालका हये गेलो, और जे दिके केवलमात्र श्रीमद् भागवत महापुराण रखा हलो सेई दिकटा भारी हये नीचे नेमे गेलो। ভারীর অপর নাম গুরু। ব্রহ্মা বাবা উদ্ঘোষণা করলেন সমস্ত শাস্ত্র শিষ্য, আর গুরু কোন শাস্ত্র? যা ভারী তাই। তা ভারী কি? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। অতএব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ গুরু, আর সমস্ত শাস্ত্র হলো তাঁর শিষ্য। শ্রীমদ্ ভাগবতের মহিমা সকলেই অবগত হলেন তৎক্ষণে তৎমুহূর্তে। ব্রহ্মা বাবা বললেন শোনো, সাত দিন এখানে অবস্থান করো। শুকদেবের পরীক্ষিতকে সাত দিন ভাগবত শ্রবণ করানো হোক। দেখো সাত দিন শ্রবণ করবার পর পরীক্ষিতের কি গতিপ্রাপ্তি ঘটছে। সাত দিন অনর্গলভাবে শুকদেব গোস্বামীপাদ ভাগবত বলে শোনালেন পরীক্ষিতকে। দেখা গেল শেষের দিন परमपद प्राप्ति हलो परीक्षित महाराज। राज्ञामोक्षम तथा दीक्षम
पुरा धाता विस्मिता। राजा परीक्षित मोक्ष पदवी दर्शन करे धाता विधाता ब्रह्मा बाबा पर्यंत विस्मित हो गेलेन। केन विस्मय? तिनी भावछेन कि ब्यापार, जाग नय, यज्ञ नय, तपस्या नय, हरिनाम जप नय, कोनो कांड कारखाना नय, बड़ बड़ कोनो साधन मार्ग अवलम्बन करलो ना, केवलमात्र शुनलो गुरुदेव जा बोललो ताई, आर शुनेई परमपद प्राप्ति हलो। अरे बाप रे, ताहले जा शुने परमपद प्राप्ति हलो तार मध्ये कि पावर आछे जेने नाओ, बुझे नाओ, उपलब्धि करे नाओ। एइटाई ब्रह्मा बाबार विस्मयेर कारण। राज्ञा मोक्षम तथा दीक्षा, राजा परीक्षितेर मोक्ष पदवी प्राप्ति दीक्षा दर्शन करे पुरा धाता, धाता मतलब विधाता ब्रह्मा अपि विस्मितः, तिनियो विस्मित हो गेलेन। देवतागण बुझे गेलेन श्रीमद् भागवत की, श्रीमद् भागवतेर कतटुकु शक्ति, तारा सेखान थेके चले गेलेन देवलोके। जिज्ञासा करलेन शौनक मुनि सुत गोस्वामीपद के, अच्छा बाबा ए सात दिन श्रवणेर परम्परा कबे थेके चालू हलो, कबे थेके प्रचलित हलो? सुत गोस्वामीपद बोलछेन, शुनुन ताहले बोली। एकदा विशालायां चत्वार ऋषयो मलाः सत्संगार्थं समायाता ददृशो तत्र नारद तत्र नारद। एकदा हि विशालायां चत्वार ऋषयो मलाः सत्संगार्थं समायाता ददृशोस्तत्र नारदम्। कोनो एक दिन बद्री नारायणे, बद्री विशाल क्षेत्रे, देवर्षि नारदेर संगे ब्रह्मार चार मानुष दुलाल सनक, सनंदन, सनातन एवं सनत कुमारेर साक्षात हय। बद्री नारायण नरनारायणेर तपस्या भूमि, एखनो सेखाने नरनारायण विराज करछेन। केदार बद्री समग्र गाढ़ोवाल उच्चकोटि महात्मादेर आवासस्थली, तपस्या भूमि, तपोभूमि, সেই বিশালাপুরী, বদ্রীনাথের বদ্রীনারায়ণের অপর নাম বিশালাপুরী, সেখানে সনক, সনন্দন, সনাতন, সনত কুমারের সঙ্গে সাক্ষাৎ হল দেবর্ষি নারদের। চার ঋষি দেবর্ষিকে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, যে আপনি সদাসর্বদা হাসতে থাকেন, আনন্দে থাকেন, তার মুখ গোমরা কেন? কথং ব্রাহ্মণ দীন মুখা कुतश्चिंता तुरो भवान त्वरितं गम्यते कुत्र कुतश्चागमनं तव। कथं ब्रह्मन् दीन मुखः, हे ब्रह्मार दुलाल, तुम्हार मुख एत दीनहीनेर मत केन देखते लगछे? কুতশ্চিন্তা তুরো ভবান, এত চিন্তা তুর দেখতে লাগছে কেন তোমাকে? এত তাড়াহুড়ো করে কোত্থেকেই বা আসছ? আর কুতশ্চাগমনম, তোমা যাচ্ছই বা কোথায়? দেবর্ষি বললেন, শুনবেন, আপনাদের মতো আমিও সৎসঙ্গের অভিলাষাতে ভারত তীর্থ পরিভ্রমণ করছিলাম। প্রথমেই মনে মনে ভাবলাম কৃষ্ণ কথা শুনবো, সৎসঙ্গ একটু হবে, প্রথমেই গৃহীদের বাড়ি যাব না, তার কারণ গৃহীদের গৃহে তো শুধুই মাত্র খাবো দাবো আর ঘুমবো, এছাড়া তো ধর্মচর্চা নাই। তাহলে এক কাজ করি, বাবাজি বৈরাগীদের আশ্রমে যাই। কিন্তু সেখানেও দেখলাম লাভ, পূজা আর প্রতিষ্ঠা ঢুকে বসে আছে, তাই দণ্ডবত প্রণাম করে সরে গেলাম। যারা গৃহী তাদের দুয়ারে গেলাম, ভাবলাম সৎ গৃহস্থী যারা, তাদের মুখে হরি কথা থাকবে, দিনান্তে একবারও তো বলবে তারা। কিন্তু দেখলাম উল্টো। কেন? তরুণী প্রভুতা গেহে
বিশালকো বুদ্ধিদায়ক। তরুণী, ঘরের গিন্নি হচ্ছে মালকিন, ও যা বলবে তাই। বৃদ্ধ অভিভাবক যারা, বয়স্ক, তাদের সম্মান নাই, তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিংবা বেচারা কোনো মন্দিরে টাকা দিয়ে ঘর নিয়ে প্রসাদ পাচ্ছেন আর অবস্থান করছেন, মৃত্যুর জন্য দিন গুনছেন। তার গৃহ চালাচ্ছে কে? তরুণী প্রভুতা গেহে। তরুণী সুন্দরী ভারিয়া অল্প বয়স্কা, সে প্রভুত্ব করছে গৃহে, ভোগবাদকে চরিতার্থ করছে, যোগবাদকে পাত্তা দিচ্ছে না। অল্প বয়স, ভোগবাদে লিপ্ত, আর যে জাতে লিপ্ত তারই প্রচার প্রসার ঘটুক এটা চাই। যিনি নিজে মদ্যপ তিনি চাইবেন আরো পাঁচজন মদ খাক, আর যিনি নিজে চরণামৃত সেবন করেন তিনি চাইবেন আরো পাঁচজন চরণামৃত সেবন করুক, এটাই তো নিয়ম। অতএব তরুণী প্রভুতা গেহে, অল্প বয়স্ক তরুণী, সে ভোগবাদে লিপ্ত, সে চাইবে ভোগবাদের প্রচার হোক, ভোগবাদের প্রসার হোক। আর শালক বুদ্ধিদায়ক, শালা সাহেব গৃহের বুদ্ধিদাতা। আপনারা প্রত্যেকেই মহাভারত নিশ্চয়ই পড়েছেন। শকুনি ধৃতরাষ্ট্রের কে ছিলেন? শালকই ছিলেন। তা কৌরব কুলের মন্দ হলো না ভালো হলো আপনারা প্রত্যেকেই জানেন। তবে সব শালকই যে শালক এমনটা বলবো না, অনেক শালক তারা পালকও হন। পালক শালক যারা, তাদেরকে আজ যাই হোক না কেন শালা বলা যাবে না। শালক বুদ্ধিদায়ক, এমন পরিস্থিতি প্রত্যেকটা গৃহের, তরুণী প্রভুত্ব করছে, স্ত্রী প্রভুত্ব করছে এবং বুদ্ধি যোগাচ্ছে শালা। অতএব অবস্থা ভালো নয়, ভোগবাদ যোগবাদ নাই, আর যেহেতু যোগবাদ গৃহে নাই তাই কৃষ্ণ কথাও নাই, হরি কথাও নাই। সৎসঙ্গের লালসা নিয়ে গেলাম বটে, কিন্তু কোথাও হরি কথা পেলাম না, সৎসঙ্গ পেলাম না, শেষে চলে গেলাম বৃন্দাবনে। বৃন্দাবনে যমুনা সুন্দরভাবে প্রবাহিতা, অঞ্জলিবদ্ধ করে সেই যমুনার জল পান করলাম, হৃদয় স্নিগ্ধ হলো, শীতল হলো। কিন্তু কিছুক্ষণ পরেই দেখলাম অদ্ভুত দৃশ্য, একজন সুন্দরী তরুণী খুব কান্নাকাটি করছে, সেই তরুণীর কোলের মধ্যে দুইজন ব্যক্তি শায়িত অবস্থাতে আছে, চতুষ্পার্শ্বে অনেক তরুণী, ওই দুইটি জরাগ্রস্ত বৃদ্ধ সুন্দরী তরুণীর কোলের মধ্যে যে শায়িত অবস্থাতে আছে তাকে জাগানোর চেষ্টা করছে। আমি সেই দৃশ্য দেখে মনের দুঃখে চলে যাচ্ছিলাম, হঠাৎ পেছন থেকে কে যেন আমাকে ডাকলো, আমি শুনতে পেলাম কানে, কি শুনতে পেলাম? ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয়। ভো ভো সাধো, ও সাধু বাবা, ক্ষণম তিষ্ঠ, কিছুক্ষণ অবস্থান করুন, মচ্চিন্তামপি নাশয়, আমার চিন্তাকে নাশ করুন। আমি পেছন ফিরে চাইলাম, দেখলাম ওই সুন্দরী তরুণী ডাকছেন, তার কাছে গেলাম, তাকে প্রণাম নিবেদন করলাম আর বললাম, মা তুমি কে, তোমার পরিচয় কি? তখন সেই সুন্দরী আত্মপরিচয় দিচ্ছেন, কি বলে? অহম ভক্তির ইতি খ্যাতা দ্বাবিমোতনয়ো মতো জ্ঞান বৈরাগ্য নামানো। জ্ঞান বৈরাগ্য নামানো কালযোগেন জর্জরো। অহন ভক্তিরিতি খ্যাতা, আমি ভক্তি, আর এই যে আমার কোলে দুইজন শায়িত অবস্থাতে আছে, একজন জ্ঞান অপরজন বৈরাগ্য, আমার দুই সন্তান, কলিকাল প্রভাবে জর্জরিত হয়েছে দুইজন, কাল যোগেন জর্জরো। হে সাধু বাবা, কৃপাপূর্বক আপনি আমার দুই ছেলেকে জাগান। দেবর্ষি বলছেন সনক সনন্দন সনাতন সনৎকুমারকে, হে চতুর্ষণ, তখন আমি বেদ পাঠ করতে আরম্ভ করলাম,
গীতা পাঠ করতে আরম্ভ করলাম, পুরাণ পাঠ শুরু করলাম। গীতা একবার দুবার নয়, গীতা পাঠের মুহুর্মুহ গীতা পাঠ করতে লাগলাম। জ্ঞান বৈরাগ্য একবার মাত্র হাই তুলল, আর তুলে যেমন সাইত অবস্থাতে ছিল তেমন ভাবে শুয়ে পড়ল। জাগাতে আমি আর পারলাম না। সঙ্গে সঙ্গে আকাশবাণী হলো, ভো দেবর্ষি নারদ, তুমি উদ্যম করো এবং সৎকর্মা অনুষ্ঠান করো। উদ্যম তো সব কর্মেই লাগে, উদ্যম ছাড়া তো কর্ম সিদ্ধি প্রদান করে না জানি, কিন্তু সৎকর্ম, এতক্ষণ বেদ পাঠ করলাম, ওটা কি সৎকর্ম ছিল না? গীতা পাঠ করলাম জ্ঞান বৈরাগ্যকে জাগাতে, সৎকর্ম ছিল না? পুরাণ পাঠ করলাম, সৎকর্ম ছিল না? তাহলে সৎকর্মের আরও পরিভাষা কি, এটি জানতেই আমি পৃথিবী পরিভ্রমণ করছি। পরিভ্রমণ করতে করতে ভারত ভূখণ্ডের সে শ্রেষ্ঠ তীর্থ এই বদ্রীনারায়ণে এলাম, আপনাদের সান্নিধ্য প্রাপ্ত হলাম। এখন আপনারা কৃপাপূর্বক আমাকে বলুন যে সৎকর্ম কাকে বলে, সৎকর্মের আসল পরিভাষা কি? চতুষ্ণ এক যুগে বললেন, শোনো বাপু, যে কালে যেটি প্রতিষেধক সেই কালের সেইটি সৎকর্ম। আপনার হয়েছে ডেঙ্গু, কিন্তু যদি আপনাকে ম্যালেরিয়ার ঔষধি প্রদান করা হয়, ডেঙ্গু সারবে? নাকি রং ট্রিটমেন্ট হয়ে মারাও যেতে পারেন? অতএব যে সময় যেটি প্রতিষেধক সেইটি সেই সময় সৎকর্ম, ওইটি বাদ দিয়ে বাকি যা যা তার ওপরে প্রয়োগ হবে একটাও তার ক্ষেত্রে সৎকর্ম নয়। আপনার হয়েছে ডেঙ্গু, ডেঙ্গুর ঔষধি আপনাকে প্রদান করতে হবে যাতে সারে ডেঙ্গু। ম্যালেরিয়া সারানোর ঔষধি প্রদান করলে সেইটি কি আপনার ক্ষেত্রে সুবিচার হলো? বাবা বলুন, সৎবিচার হলো? তাহলে যে রোগ হয়েছে সেই রোগেরই প্রতিষেধক প্রয়োগ করতে হবে, এইটাই সুবিচার কি বাবা? এইটাই সদ্বিচার। এখন দেখতে হবে আমরা কলিকালের জীব, অন্নগত প্রাণ, যুগ যুগ ধরে সাধন করবার ক্ষমতা নাই, কেন না বাঁচবই না? খুব জোর 60-65-70, খুব জোর রোগগ্রস্ত হয়ে 80-85, তার আগেই অচল হয়ে যাবো হয়তো বা। অতএব এমতা অবস্থাতে শাস্ত্র কথিত নানা প্রতিষেধকের বুলি বলেও কোনো লাভ নেই, আর আমাকে সেই বুলি অবলম্বন করে চলতে বলেও কোনো লাভ নেই, কেননা পারবই না তো ভাই। অতএব আমার ক্ষেত্রে ওইটা সৎকর্ম নয়, অসৎকর্ম। হয়েছে ডেঙ্গু আর দিচ্ছি ম্যালেরিয়ার ঔষধি, সৎকর্ম নয়, অসৎকর্ম। তাই চারজন ঋষি সনক সনন্দন সনাতন সনত কুমার দেবর্ষিকে বললেন, হয়েছে কি জানো আগে? কি কাল যোগে না জর্জর, কাল সময় কি কাল? কলিকাল। কলিকালের যোগ কি অধর্ম? কলিকালের যোগ কি অসত্য? কলিকালের যোগ কি অন্যায়? কলিকালের যোগ কি অবিচার? তাহলে অধর্ম অসত্য অশৌচ অবিচার আদিতে জর্জরিত কে? জ্ঞান এবং বৈরাগ্য। কেউ চর্চা করে না জ্ঞানের, কেউ চর্চা করে না বৈরাগ্যের, তাই তারা ব্রাত্য হয়ে গিয়েছে। আর যারা সমাজে ব্রাত্য হয় তাদের মন তো এমনিতেই খারাপ হয়, আমাকে কেউ ডাকে না, আমি ব্রাত্য। কলির জীব জ্ঞান চর্চা করে না, তাই জ্ঞান ব্রাত্য। ভালো করে বুঝুন কোন লেভেলের ব্যাখ্যা করছি আপনাদের চরণ কৃপাতে। বৈরাগ্য যাজন সঠিকভাবে কেউ করে না, তাই বৈরাগ্য ব্রাত্য। মনোরোগ হয়ে গিয়েছে, মানসিক রোগগ্রস্ত হয়ে গিয়েছেন জ্ঞান বৈরাগ্য, আমাদেরকে কেউ ডাকে না, অসুস্থ তো হবেই, স্বাভাবিক, জরাগ্রস্ত হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে পড়ে আছে। তার কি রোগ এটা নির্ণয় না করেই দেবর্ষি নারদ শুনিয়েছিলেন বেদ, হয়েছে ডেঙ্গু দিচ্ছেন ম্যালেরিয়ার ঔষধ, শোনাচ্ছিলেন গীতা হয়েছেন ডেঙ্গু দিচ্ছেন ম্যালেরিয়ার ঔষধি, শোনাচ্ছিলেন পুরাণ চলবে কেন? কলিকালের যে রোগ সেই রোগের প্রতিষেধক একটাই, তার নাম কি? শ্রীমদ ভাগবত মহাপুরাণ। হে দেবর্ষি, তুমি বেদ শুনিয়েছো শুনলাম, গীতা শুনিয়েছ বুঝলাম,
পুরাণ শুনিয়েছো, উপলব্ধি করলাম। কিন্তু কলির রোগের যেটি প্রতিষেধক হিসাবে শাস্ত্রে নির্ণীত হয়ে আছে, শাস্ত্রে কথিত হয়ে আছে, সিদ্ধান্ত হয়ে আছে, সেইটি কি শুনিয়েছ? কি শ্রীমদ ভাগবত মহাপুরাণ বলছে না? আর কেন শোনাবো? শ্রীমদ ভাগবত বেদেরই সার, বেদ তো শুনিয়েছি। আবার শ্রীমদ ভাগবত বলছে শুনুন, আম ফলটা গাছেরই সার, কিন্তু আম ফলটা অমান্য করে ভগবানকে দিয়ে মুখে নেবেন, যে আস্বাদ পাবেন হেমসাগর কিংবা কহিতুর ভালো ভালো আম প্রজাতির আমের, যদি মনে করেন ও হো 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 আমের মধ্যে তো ওই গাছটির থেকেই রস সঞ্চিত হয়েছে, এক কাজ করি ওই একই স্বাদ পাবো, আমি ওই আমের গাছের বাকলটি চেঁচে জিভ দিয়ে ওই গাছের রস টেস্ট করি, তো আমের টেস্ট পাবেন মা, আমের স্বাদ পাবেন। কিন্তু দেখুন, ওই গাছ থেকেই রস শোষিত হয়ে কিন্তু আম ফলের মধ্যে গিয়েছে, কিন্তু গেলে কি হবে, আমের স্বাদ আলাদা, বৃক্ষের স্বাদ আলাদা। বেদ বৃক্ষ আর ভাগবত ফল, ফল আর স্বাদ গ্রহণ করতে গেলে, ফলের পুষ্টি পেতে গেলে ওই বাকল চেঁচে গাছ চাটলে হবে না, ফল খেতে হবে। দুধ থেকেই মাখন হয়, তার থেকেই ঘি হয়, ঘি দিয়ে আমরা লুচি ভাজি। আর কেউ যদি এসে বলে ও দুগ্ধের থেকেই তো ঘি হয়, দুগ্ধেরই সার, এক কাজ করি আজকে আমি দুধে লুচি ভাজব, জীবনে দুধে লুচি ভাজা যাবে, ভাজতে পারবেন? ওই ঘি চাই। তাহলে যেখানে যেটা, যেখানে যা দরকার, আমি করতে বসেছি ভাগবত পাঠ, আর এখানে বসে যদি বিভূতিভূষণ রচনাবলী পড়তে শুরু করি তাহলে চলবে? কেউ করতে বসেছেন পুজো, আর পুজো না করে তিনি যদি ওই আসনেই ধেই ধেই করে নাচতে শুরু করে তাহলে চলবে? যেখানে যা সেখানে তা, এইটার নামই যথাযথতা, যথাযথতা। হে দেবর্ষি নারদ, আপনি বেদ শুনিয়েছেন আনন্দের বিষয়, প্রণাম করি আপনাকে। গীতা শুনিয়েছেন আনন্দের বিষয়, প্রণাম করি আপনাকে। অন্যান্য পুরাণ শুনিয়েছেন আনন্দের বিষয়, প্রণাম করি আপনাকে। কিন্তু আপনার কর্মের মধ্যে যথাযথতার অভাব হয়ে গিয়েছে। যে প্রতিষেধকটি দরকার কলিকালের দ্বারা জর্জরিত জ্ঞান এবং বৈরাগ্যের ক্ষেত্রে, সেই প্রতিষেধক চূড়ামণি, প্রতিষেধক শিরোমণি ভাগবতটাই আপনি শোনাননি। কাজ হবে কি করে? অতএব ভাগবত শোনান। ও ভাগবত শোনাতে হবে? হ্যাঁ হ্যাঁ, কোথায় শোনাবো? এক কাজ করুন, একটি এমন স্থান নির্ণয় করুন যে স্থানে হিমালয়ের উত্তুঙ্গ শিখরে যে সমস্ত মহাত্মা থাকেন তারাও নিচে নামতে পারবেন, আর একদম নিম্নস্তরে যারা আছেন তারাও উপরে উঠতে পারবেন। ভৌগোলিক দিক থেকেও এটি বোঝা যায়, আবার আধ্যাত্মিক দিক থেকেও বোঝা যায়। হিমালয় একটি স্থান বিশেষ, আবার আধ্যাত্মিক বিচারে হিমালয় একটি অবস্থা বিশেষ। হিমালয় উঁচুতে আছে, তার মানে আধ্যাত্মিক দিক থেকে যে যত বেশি ওপরে উঠতে পেরেছেন তিনি তত হিমালয়ের কাছাকাছি পৌঁছেছেন, আর যিনি উঠতে পারেননি তিনি নিম্নভূমিতে আছেন। উপলব্ধি করবার বিষয়। অতএব যারা ঊর্ধ্বভূমিতে আছে ভজনের, সাধনের, তপস্যার, আধ্যাত্মিকতার, পরমার্থ সাধনার, তারাও নিচে নামতে পারবেন, আর যারা নিচে আছেন ভাগবতের আকর্ষণে তারাও উপরে উঠতে পারবেন। স্থানটি কি? না হরিদ্বার। হরিদ্বারে আনন্দ তটে, যেখানে গঙ্গা সুন্দর রূপেতে কুলুকুলু নাদিনী হয়ে প্রবাহিতা, সেখানে পৌঁছলেন সনক সনন্দন সনাতন সনত কুমার। বালি দিয়ে চারিটি ব্যাসপীঠ রচিত হলো, ব্রহ্মার চার মানুষ দুলাল সনক সনন্দন সনাতন সনত কুমার বসলেন চারটিতে, মুখ্য যজমান হয়ে নিচে বসলেন দেবর্ষি নারদ। কত কত ঋষিবর্গ এসে উপস্থিত হলেন সেখানে, আরম্ভ করলেন ভাগবত বলতে। উদ্দেশ্য,
ভক্তি মহারানীর মুখে হাসি ফোটানো এবং তার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্যকে জাগানো। চলতে লাগলো ভাগবত, ভাগবত চলছে। ওদিকে ভক্তি মহারানী ধেই ধেই করে নৃত্য করতে শুরু করলেন বৃন্দাবনে, এবং ভক্তির দুই পুত্র জ্ঞান বৈরাগ্য জেগে গেলেন। মাকে মাঝখানে করে দুই ভাই দুই পাশে হয়ে বৃন্দাবন থেকে হরিদ্বার হাঁটতে হাঁটতে নৃত্য করতে করতে এসে উপস্থিত হলেন। তখন ভাগবত চলছে, ভাগবতের মাঝখানে খানে অপূর্ব সঙ্গীত এবং সংকীর্তন চলছে। আরে মুরারে মধুকৈটা ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ। আরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সুরে। আরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সুরে। আরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সুরে। যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু, যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাম জগদীশ জগদীশ রক্ষ। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব। ভক্তি মহারানী আবির্ভূতা হলেন সেখানে জ্ঞান বৈরাগ্যকে সঙ্গে নিয়ে। ভক্তি বললেন, সবাই তো আপন আপন আসনে বসে পড়েছেন, আমি এবং আমার দুই ছেলে জ্ঞান বৈরাগ্য বসবে কোথায়? তখন সকলেই গলগ্নিকৃতবাসে ভক্তি মহারানীকে বললেন, হে ভক্তি মহারানী, দেখুন ভেতরে আপনার এবং আপনার দুই পুত্রের জন্য আসন পাতা আছে। ভক্তি মহারানী চতুর্দিকে নয়ন বিক্ষেপ করলেন, কোথাও কোনো ভেতরের ঘর ইত্যাদি দেখতে পেলেন না। পুনঃ জিজ্ঞাসা করলেন, কই কোথাও তো ভেতরে বসবার কোনো স্থান নেই, বসবো কোথায়? সকলেই বললেন, কেন ভক্তি মহারানী, যারা যারা শ্রবণ করছেন সকলের অন্তরে আপনার জন্য শ্রদ্ধার আসন পাতা আছে, আপনি দেখতে পাচ্ছেন না? ও তাই বলো। ভক্তি মহারানী সন্তুষ্টা হলেন এই কথাতে এবং কথা দিলেন, সাত দিন মন প্রাণ এক করে যারা এই ভাগবতী কথা শ্রবণ করবেন, আমি এবং আমার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য প্রতিটি শ্রোতা সাধারণের অন্তঃকরণে অবস্থিত শ্রদ্ধার আসনে উপবেশন করব করব কর। বলিয়ে ভাগবত মহাপুরাণ কে জয়। জিজ্ঞাসা করলেন দেবর্ষি নারদ, হে চতুষ্ণ, এখানে ভগবান প্রকটিত হলেন, ভক্তি নাচলেন, তার দুই পুত্র এলো, বক্তা আপনারা, এত শ্রেষ্ঠ শ্রেষ্ঠ অত্রি অঙ্গিরাদি শ্রোতা, ভগবান তো আবির্ভূত হবেনি, ভক্তি তো নাচবেনি, জ্ঞান বৈরাগ্য তো জাগবেই, এমন কি হতে পারে সারা জীবন পাপ করেছে, পাপ কর্ম ছাড়া কিছুই করেনি, শেষে অপঘাত মৃত্যু হয়েছে,
শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের কৃপাতে সেই অপঘাতে মৃত্যু হয়েছে যার যে প্রেত যোনি প্রাপ্ত হয়েছে, প্রেত দশা লাভ করেছে, তার মঙ্গল হতে পারে ভাগবত দ্বারা। শোনালেন, তুঙ্গভদ্রা তটে আত্মদেবের কাহিনী। যে আত্মদেবের সব ছিল, পুত্র ছিল না। পুত্র প্রাপ্তির আশাতে তিনি বনে গমন করলেন, সাধু বাবা ফল প্রদান করল। আত্মদেবের পত্নী ধুন্ধুলি, তাকে ফল দেওয়া হলো, তিনি ফল গরুকে খাইয়ে দিলেন, নিজে খেলেন না। যে গাভীকে সেই ফল খাইয়ে দেওয়া হলো, তার গর্ভের থেকে একটি সুন্দর ফটফুট ফুটে পুত্র বেরোলো, মানব শিশু যার দুইটি কান গরুর মতো। তাকে ঋষিগণ বলতে লাগলেন গোকর্ণ। আর ধুন্ধুলি তার প্রতিবেশিনীর কাছ থেকে ছেলে ধার করল, নিজের স্বামীকে ঠকিয়ে ভুল বুঝিয়ে, তার নাম হলো ধুন্ধুকারী। সে ছোট থেকে মহাখল, দুষ্ট প্রকৃতির, আর গোকর্ণ মহাধীর মহাপণ্ডিত। ধুন্ধুকারী এমনই খল প্রবৃত্তি সম্পন্ন হল, পিতাকে মারে, মাকে মারে, মার কাছ থেকে ধন ইত্যাদি সংগ্রহ করে, জু খেলে, মদ্যপান করে। এটি দেখে পিতা আত্মদেব কষ্ট পান, বনে গমন করেন। শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধ আস্বাদন করে তার ভগবত প্রাপ্তি হয়। ছেলের অত্যাচারে জর্জরিত হয়ে মা ধুন্ধুলিও ঘরের বার হয়ে যান, অপঘাতে তার মৃত্যু হয়। গোকর্ণ গৃহ পরিত্যাগ করে ভারত তীর্থ পরিদর্শনে বেরিয়ে যান। এদিকে একাগৃহ পাঁচটি বেশ্যারমণীকে নিয়ে আসে ধুন্ধুকারী, রূপ রস গন্ধ শব্দ স্পর্শ। তাদের সঙ্গ করতে করতে ভগবত বৈমুখ্য দোষ তার মধ্যে প্রকট হয় পূর্ণমাত্রাতে। একদিন সে মারা যায় বিষযুক্ত মদ পান করে। পাঁচটি রমণী তার বুকের মধ্যে পাথরের চাঁই বেঁধে তাকে কূপের মধ্যে নিক্ষেপ করে দেয়। অপঘাতে মারা গেল, প্রেত হল। প্রেত একটি অবস্থার নাম, প্রযুক্ত ইত সমান প্রেত, প্র মানে প্রাণ, ইত মানে ইচ্ছা। ইচ্ছা রয়েছে প্রচুর, কিন্তু প্রাণ শেষ হয়ে গিয়েছে, এই অবস্থাটির নাম প্রেত। আর প্রাণ প্রচুর আছে, ইচ্ছাই শেষ হয়ে গিয়েছে, এই অবস্থাটির নাম মুক্তি, মুক্ত দশা। বড় বড় ঋষিগণ মুক্ত, জীবন মুক্ত, কেন জীবন আছে বটে, কিন্তু চিত্তে কোনো প্রকার লালসা নাই, কোনো প্রকার ভোগেচ্ছা নাই। না আছে পুত্রেষ্ণা, না আছে বিত্তেষ্ণা, না আছে লোকেষ্ণা, কোনো প্রকার এষণা নাই, ইচ্ছা নাই, আগ্রহ নাই, লালসা নাই, কামনা নাই, কিন্তু প্রাণ প্রচুর, প্রাণ শক্তি অফুরন্ত। এই অবস্থাটির নাম জীবন মুক্ত দশা। আর প্রাণ শেষ, লালসা প্রচুর, এই অবস্থাটির নাম প্রেত দশা, দ্বন্দ্বকারীর প্রেত দশা। গোকর্ণ নিজের জন্মভূমিতে ফিরে এলো, প্রেতের কান্না অনুভব করল, আর্তনাদ অনুভব করল। প্রেত উদ্ধার কল্পে গয়া গেল, পিণ্ডদান করল, ভারতবর্ষের নানান শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তীর্থ গমন করল, পিণ্ডদান আদি করল, কিন্তু ওই মহাপ্রেত ধুন্ধুকারীর মুক্তি হল না। শেষে একদিন নিজ গৃহের অঙ্গনে বসে সূর্যনারায়ণের সান্ধ্যকালীন উপাসনা করছেন গোকর্ণ। সূর্য ভগবানকে মন্ত্রে আহ্বান করলেন, সূর্যের গতিকে রোধ করে দিলেন গোকর্ণ তার তপস্যা বলে। ভুবন ভাস্কর সূর্যনারায়ণ প্রকটিত হলেন। সূর্য বলছেন, বলো গোকর্ণ, কেন আমার গতিকে তুমি রোধ করলে? গোকর্ণ বললেন, হে সূর্যনারায়ণ, ধুন্ধুকারীর মুক্তি কি করে হবে? সূর্যনারায়ণ তখন উপদেশ দিলেন, শ্রীমদ্ভাগবতান মুক্তি হে সপ্তাহ বাচনম কুরু। শ্রীমদ্ভাগবতান মুক্তি সপ্তাহ বাচনম কুরু।
श्रीमद्भागवत महापुराण श्रवणे मुक्ति होते पारे अतएव सप्ताहकालीन प्रवचन करुन। এটি সূর্যের উপদেশ। গীতা ভালো করে পড়লে দেখতে পাবেন ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছে, শোনো অর্জুন, এই গীতার জ্ঞান তোমাকেই প্রথম দি নাই, সৃষ্টির আদিতে সর্বপ্রথম এই গীতা জ্ঞান আমি প্রদান করেছিলাম কাকে? সূর্যকে। অতএব সূর্য আদি জ্ঞাতা, আদি জ্ঞানী, সেই পরম আদি জ্ঞানী যে সিদ্ধান্ত দেবেন তাতে ভুল হতে পারে না। অতএব তিনি বললেন গোকর্ণকে, শ্রীমদ ভাগবতান মুক্তি সপ্তাহ বাচনম কুরু, সপ্তাহকালীন জ্ঞানযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করুন, শ্রীমদ ভাগবত পাঠ করুন। সুন্দর গোমায় দিয়ে স্থান পরিচ্ছন্ন পরিষ্কার করা হলো। গোকর্ণ ব্যাসপীঠ আলো করে বসলেন, আরম্ভ করলেন শ্রী শ্রী ভাগবতী বার্তা। শ্রীমদ ভাগবত মহাপুরাণ সাত দিন হল, একটি সপ্তগ্রন্থিযুক্ত বংশদণ্ড সম্মুখে রেখে দেওয়া হলো, তার মধ্যে আশ্রয় গ্রহণ করলেন ধুন্ধুকারী। প্রথম দিনের পাঠ শেষ হলো, প্রথম গ্রন্থি ফেটে গেল। দ্বিতীয় দিনের পাঠ শেষ হলো, দ্বিতীয় গ্রন্থি। তৃতীয় দিনের পাঠ শেষ হলো, তৃতীয় গ্রন্থি। চতুর্থ দিনের পাঠ শেষ হলো, চতুর্থ গ্রন্থি। এই ক্রমে পঞ্চম ষষ্ঠ সপ্তম গ্রন্থি ভেদ করে ঊর্ধ্বগতি লাভ করে ধুন্ধুকারী বেরিয়ে এলে। চিনতে পাচ্ছেন না গোকর্ণ, তুমি কে? ধুন্ধুকারী বলছেন, ভাই আমাকে চিনতে পাচ্ছ না, দিব্য দেহ লাভ করেছি বলে। আরে আমি ধুন্ধুকারী। হ্যাঁ আপনি ধুন্ধুকারী? হ্যাঁ হ্যাঁ আমি ধুন্ধুকারী। কি বলো, আশ্চর্যম? হ্যাঁ ভাই আমার আশ্চর্য। এই আশ্চর্য করলে একমাত্র তোর মুখ বিগলিত শ্রী শ্রী ভাগবতী বার্তা। ভাগবত আমাকে ধন্য করল যে ধুন্ধুকারীর মুখে কোনোদিন সাধু গুরু বৈষ্ণবের নিন্দা ছাড়া বন্দনা বার হয়নি, কোনোদিন কিষ্টবিষ্ট কিচ্ছু বলেনি। সেই ধুন্ধুকারীর মুখে আজকে ভাগবতের মহিমা গীতিকা প্রকাশিত হল। ধুন্ধুকারী বললেন, যে নুন খাওয়ালো তারই তো গুণ গাইব, আমি অন্য কিচ্ছু চিনি না, ভাগবত আমাকে নুন খাওয়ালো, আমি ভাগবতের কৃপাতে ধন্য হলাম, তাই গুণ যদি গাইতেই হয় ভাগবতেরই গাইব। আজকে ভাগবতের গুণ গাইছেন কে? ধুন্ধুকারী। কি বলছেন? ধন্যা ভাগবতী বার্তা প্রেত পীড়া বিনাশিনী সপ্তাহোপি তথা ধন্যা কৃষ্ণ লোক ফলপ্রদ ধন্যা ভাগবতী বার্তা প্রেত পীড়া বিনাশিনী। বলছেন কে? সারা জীবনের পাপী ধুন্ধুকারী। ভাবুন একবার দয়া করে, ভাগবতী বার্তা ধন্যা কেন না? প্রেত পীড়া বিনাশিনী, আমার প্রেত পীড়াকে বিনাশ করলো। গোকর্ণ গিয়েছিল গয়াতে, পিণ্ড দান করেছিল, গয়ার শ্রাদ্ধ আমার প্রেত পীড়া বিনাশ করতে পারেনি। নানা তীর্থে আমার শ্রাদ্ধ করেছে, সেই সমস্ত তীর্থের শ্রাদ্ধকর্ম আমার প্রেত পীড়া বিনাশ করতে পারেনি। আমার প্রেত পীড়াকে বিনাশ করেছে কে? একমাত্র শ্রীমদ ভাগবত পাঠ। তাই যে করেছে তার নামটাই তো করব, যে করেনি তার নাম করব কেন? ধন্যা ভাগবতী বার্তা প্রেত পীড়া বিনাশি সপ্তাহোপি তথা ধন্যা কৃষ্ণলোক ফলপ্রদ।
श्रीमद भागवती वार्ता धन्या तार कारण से आमार प्रेत पीड़ा के विनाश करलो सप्ताह कालीन भागवत श्रवण आरो धन्य तार कारण मन प्राण दिए ए सप्ताह कालीन भागवत श्रवण यदि करते पारेन ताहले कृष्ण लो कृष्ण लोक कृष्ण लोक फलप्रद कृष्ण लोक फलप्रद कृष्ण लोक अतएव श्रीमद् भागवती वार्तार ओपरे आर धन्य वस्तु की आछे आर किछु धन्य नाई भागवत महापुराणेर जयगान करी तार कारण ए प्रेत पीड़ा के विनाश करेछे भागवती वार्ता सप्ताहोपी तथा धन्या कृष्ण लोक फल प्रद सप्ताह कालीन भागवती वार्ता श्रवण करले कृष्ण लोक प्राप्ति पर्यंत घटते पारे एत बड़ क्षमता ए भागवत महापुराणेर अतएव शुधुमात्र पुण्यात्मा वर्ग भागवत सुनले तादेरी कल्याण हबे एमनटा नय महापापी सारा जीवन पाप कर्म छाड़ा अन्य कोनो पुण्य कर्मई करेननि शेषे अपघाते मरे गिये प्रेत होयेछेन तार उद्देश्येओ जदि भागवती बार्ता देवा जेते पारे सप्ताहकालीन संकल्पात्मक ताहले तार भागवत प्राप्ति घटबे द्वंद्वकारी दिव्य देह धारण करलें भगवत लोक थेके भगवत दूत विमान निये एलें द्वंद्वकारी के से विमाने तोला हलो हरिकीर्तन करते करते द्वंद्वकारी भगवत धामे गमन करलें गोकर्ण भगवत दूत के बोलछेन केन सकलेई तो सुनलें भागवत एका द्वंद्वकारी भगवत धामे जाबे केन अन्यान्य श्रोतारा की दोष करलें भगवत दूत बोलछेन शोनो गोकर्ण श्रवणस्य विभेदेन फलभेदोत्र जायते श्रवणं तु कृतं सर्वै न तथा आमननं कृतम् श्रवणस्य विभेदेन फलभेदोत्र जायते श्रवणं तु कृतं सर्वै न तथा मननं कृतम् श्रवणेर विभेद अनुसारे फलेर भेद हय देखते पाच्छि आपनारा सकलेई बसे आछेन किन्तु मन कोथाय चले गिएछे ओटा देखते पाच्छि ना